Hello my dear viewers, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হোপফুলি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকটা সময় বিরতির পর আবারও ফিরে এলাম। আশা করছি পাশে ছিলেন, আছেন এবং আগামী দিনগুলোতেও থাকবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝটপট সন্ধ্যার একটা স্ন্যাক্স আইটেম, ক্রাঞ্চি সসেজ রোল। আশা করছি ভালো লাগবে। আমি এখানে 5টা সসেজ নিয়েছি। এটা অবশ্যই আপনাদের নিড অনুযায়ী নেবেন। তো আমি সসেজগুলো মাঝখান দিয়ে একটু কেটে নিব, এতে করে রোলগুলো ছোট ছোট হবে এবং দেখতেও সুন্দর লাগবে। কেটে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য লবণ আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে একটু মেখে নিব। সসেজ কিন্তু মেখে নেওয়ার দরকার হয় না, এটা ডিরেক্ট কোট করেও আপনারা ভেজে নিতে পারেন। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে মেখে রেখে দিতে হবে এমন কিন্তু কিছুই না। বাকি প্রসেসিং করতে যতটুকু সময় লাগে দ্যাটস এনাফ। কোটিংয়ের জন্য আমি এখানে 7 পিস ব্রেড নিয়েছি এবং ব্রেডের সাইডগুলো কেটে নিব। কেটে নেওয়া এই অংশগুলো ফেলে না দিয়ে ব্রেড ক্রাম্ব বানিয়ে বক্সে ভরে রাখতে পারেন। এখন যেটা করতে হবে, পাউরুটিগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। প্রথমে চিকন করে কেটে তারপর চপড করে নিতে হবে। ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই প্রসেসেই করতে হবে, এর থেকে বেশি গুঁড়ো করা যাবে না। এই কাজটা আপনারা গ্রাইন্ডারেও করতে পারেন, বাট সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গুঁড়ো না হয়ে যায়, এই আর কি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে দেখতে কেমন হবে। এখন একটা ডিম ফেটিয়ে নিব। ডিমে আমি আর কিছুই অ্যাড করব না, কারণ অলরেডি সসেসগুলো সামান্য লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা একটু সাইড করে রেখে দিচ্ছি আর নিচ্ছি কিছু ময়দা। প্রথমে যেটা করতে হবে, সসেসগুলো ময়দা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ময়দার এই কোটিংটা কিন্তু মাস্ট করতেই হবে, এতে করে বাকি কোটিংয়ের কাজটা করতে সুবিধা হবে। তো ময়দা দিয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন ফ্যাটানো ডিমে একটা করে সসেস দিয়ে ভালো করে ডিপ করে নিব। তারপর ব্রেডের গুঁড়োয় দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবে চেপে চেপে দিতে হবে, এতে করে ব্রেডের গুঁড়াগুলো ভালোভাবে সসেজের গায়ে লেগে থাকবে। দেখতে এমন হবে। তো সেম ওয়েতে আমি বাকি রোলগুলোও বানিয়ে নিচ্ছি। তো আমার রোলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রোলগুলো ডিপ ফ্রাই করতে হবে, সো প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করা যাবে না, চুলার হিট মিডিয়াম লোতে রেখে আমি রোলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চুলার হিট কোনোভাবেই বাড়ানো যাবে না, যেহেতু পাউরুটি দিয়ে কোট করা, সো হিট বেশি থাকলে রোলগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে দেখা যাবে এক সাইড হবে আবার অন্য সাইড হবে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। এই পর্যায়ে একটু কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে তুলে নিব। ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেল ক্রাঞ্চি সসেজ রোল। সসেজ লাভার্স যারা আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আই এম শিওর ইউ গাইজ উইল জাস্ট লাভ ইট। তো আজকের মতো শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টিল দেন সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশন ইজ অ্যান ইন্সপিরেশন। আল্লাহ হাফেজ।